তো আমরা বিশাল বড় একটা মাছ পাইছি। এই যে দেখেন, দেখি ছেড়ে দাও তো এখানে সাব্বির, দেখো লাভ দেন যায় না, দেখছেন কত বড় মাছ। এই মাত্র পলোতে ধরছি। পলোটা একটু সামনে এসে তো, পলোটা সামনে এসে তো। এই দেখেন, এই যে পলো, এই পলোতে মাছ মারছি। ওই পিট করো, ওই পিট করো। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখছেন কত বড় মাছ পাইছি। ঠিক আছে, আপনারা প্লিজ একটু সাপোর্ট দিয়েন, এটাই আপনাদের কাছে আশা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে প্রথমে আপনারা যেগুলো জিনিস দেখতেছেন, এটা আপনাদের সাথে আজকে পরিচিত করে দেওয়ার জন্যই নিয়ে আসছি। বাট দুটা জিনিস পরিচিত করে দিব, সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম এই যে দেখতে পাচ্ছেন পলো। আজকে রাত্রে আমরা এটাতে মাছ ধরবো, আশা করা যায় ভালো পরিমাণে মাছ পাইতে পারি। আর এখানে ডিশ, এটা আমাদের বালতি, যার ভিতরে আমরা মাছটা রাখবো। আর এই যে লম্বার মতো বাঁশের মতো দেখা যায় একটা, উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমার খোসা, খোসার একটা ডাটি বানাইছি। যাই হোক, এই যে দেখেন খোসা, আর প্রচুর পরিমাণে ধার, একসাথে 3টা 4টা পর্যন্ত গাঁথে। ঠিক আছে, এইগুলো হচ্ছে গিয়ে আমাদের মাছ মারার সরঞ্জাম। তো আজকে আমরা এগুলো দিয়ে অপারেশন করব, মানে আপনাদের না, এটা মাছদের অপারেশন করব। আপনারা আবার ভয়তে আবার ভিডিও দেখে চলে যায় না, ঠিক আছে নাকি, কি বলিস তোরা? ঠিক আছে, তাহলে চল শুরু করা যাক আজকের বারের মতো অভিযান। বাস। তো ফার্স্টে আমরা ছোট একটা পানির ভিতরে এখানে পানি করে, তো দেখি দেখি মাছ ফেলা আটকেছে, দেখি মাছটা একটু দেখাই। একটু লাইটটা ভালো করে ধরো। ওই যে একটা কই পাইছি। ঠিক আছে, এটা প্রথম মাছ আমাদের জন্য, তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। দেখে দেখে আর একটা আটকেছে, তো দেখেন আমাদের দ্বিতীয় নাম্বার মাছ। আপনারা এখানেও দেখেন, এই যে একটা ভিতরে আর এখানে একটা লেগে আছে। ছাড়াও ছাড়াও বাবু, ছাড়াও। আচ্ছা, এই যে দুটো মাছ অলরেডি পেয়ে গেছি, ছোট একটা ডোবা। আমরা আর একটা পাইছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর একটা মাছ। মোট আমরা 3টা মাছ পাইছি। বাবু ছাড়াও তো। আমরা একটা জায়গায় থেকে অলরেডি 3টা মাছ পাইছি, দেওয়ার ভিতর দাও। আচ্ছা ঠিক আছে, একটা দুইটা, ওই ধারে একটা, 3টা মাছ পাইছি। আর আছে কি? চলো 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 চলো। তো আমরা এই যে আর একটা মাছ পাইছি, দেখি। অমুক করো, ওই দিক কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওই দেখেন কোসার দেখা যাচ্ছে, দেখছেন একটা চিংড়ি, মানে এটা টাকি মাছ, টাকি। ঠিক আছে, তাজা, একদম তরতাজা। খোলো খোলো। কেটে গেছে। বার করো বার করো, পরে মাল কি আর ধার হয়ে গেছে। দেখো, ঠিক আছে, রেখে দাও। দেখছেন আমরা আসতে না আসতে অনেকগুলো মাছ পাই গেছি, এরকম আরও পাবো, আপনারা দেখতে থাকুন। তো আমরা বিশাল বড় একটা মাছ পাইছি। এই যে দেখেন, দেখি ছেড়ে দাও তো এখানে সাব্বির, দেখো লাভ দেন যায় না, দেখছেন কত বড় মাছ। এই মাত্র পলোতে ধরছি। পলোটা একটু সামনে এসে তো, পলোটা সামনে এসে তো। এই দেখেন, এই যে পলো, এই পলোতে মাছ মারছি। ওই পিট করো, ওই পিট করো। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখছেন কত বড় মাছ পাইছি। ঠিক আছে, আপনারা প্লিজ একটু সাপোর্ট দিয়েন, এটাই আপনাদের কাছে আশা। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা মাছ আসছিল, বাট দেখাতে পারলাম না, তো পরবর্তীতে আমরা দেখাবো। এই যে পানির তলে দেখা যাচ্ছে মাছ, দেখছেন ওখানে মাছ, ওখানে মাছ, এগুলোতে মাছ আছে। তো আমরা এই যে দেখতে দেখতেই একটা বড় একটা টাকি মাছ পাইছি, দেখেন কত বড়। ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, চলে গেলে চলে গেলে, ধরো ধরো, ধর ধর ধর। সরি সরি, দুঃখজনক এটা। দেখি দেখি আমরা, দেখছেন কতগুলো মাছ পাইছি। এগুলো আমরা ছাপ করে সুন্দর করে আবার দেখাবো আপনাদের, ঠিক আছে নাকি কর? তো আমরা অনেকগুলো মাছ পাইছি, তো এগুলা আমরা এখন ধরে আপনাদের দেখালাম। তো আমরা এখন মাছটা ধুবো, নিচে ছাপড়া ছাপড়া চলে যাবো। আজকে অনেক বড় বড় মাছ পাইছি, এটাই থেকে মূল বিষয়। তো দেখা যাক, দেখেন দেখ।
দেবেন হ্যাঁ এই দেখেন এখন হয়েছে হয়েছে আর ভালো করো আর একটু দেখছেন কতগুলো মাছ পাইছি বড় বড় মাছ পাইছি হ্যাঁ হ্যাঁ বালতি করে তুলে ফেললে আর একটা উঠছে সবই উঠছে সুন্দর এই যে দেখেন আমাদের মালগুলো কি আজকে আজকে যা মাছ পাইছি জব্বর মাছ তো আজকের বারের জন্য ভিডিও এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামীকালকে আবার দেখা হবে আপনাদেরকে ধন্যবাদ সবাইকে এটা ধরো তো বাবু ঠিক আছে খোদা হাফেজ